আসসালামুআলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ, সিভিয়ার কোল্ড অ্যালার্ট, তাই আজকে কেউ বাসার বাইরে আমরা বের হতে পারছি না। তো সকালবেলা উঠে দেখলাম প্রচুর স্নো পড়েছে, তো চারপাশ স্নো দিয়ে ভরে গিয়েছে। তো রিদামণি খুব বাইরে যেতে চাচ্ছিল, তো আজকে আসলে বের করা পসিবল না, এই জন্য আমরা চেষ্টা করব ওকে আজকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো আপনাদেরও দেখাবো স্নো কি পরিমাণ পড়েছে। আজকে সিভিয়ার ওয়েদার অ্যালার্ট, প্রচুর স্নো পড়তেছে, 30 সেন্টিমিটার স্নো পড়বে, মানে অনেক স্নো, অনেক। এখন ওয়েদার হচ্ছে -20, রাস্তাঘাটগুলো স্নো দিয়ে ভরে গিয়েছে, আমাদের বারান্দা ও ব্যালকনিও অনেক স্নো পড়েছে। এই জন্য আজকে ইমার্জেন্সি কাজ ছাড়া কেউ বাইরে বের হতে পারবে না, স্কুল কলেজ সব কিছু বন্ধ আজকে। চারিদিকে শুধু স্নো আর স্নো। রিদামণি স্নো খুব লাইক করে, জন্য আজকে স্নো দিয়ে একটু প্লে করতে চাচ্ছে। আমি চাচ্ছি ওকে একটু, চাচ্ছি ও যেন স্নো দিয়ে একটু প্লে করতে পারে। যে এখানে সল্ট দিচ্ছে, রাস্তায় গাড়ি যাচ্ছে, গাড়িগুলো দিয়ে রাস্তায় সল্ট দেওয়া হচ্ছে যাতে স্লিপারিটা কমে যায়। তারপরেও দেখা যাচ্ছে রাস্তায় কিছু কিছু মানুষ বের হয়েছে, কারণ সবারই তো আসলে কাজের প্রয়োজনে বের হতে হয়, জরুরি কাজ থাকলে। চতুর্দিকে শুধু স্নো আর স্নো। আমার জন্য পুরোটাই নতুন ফিলিংস, যদিও আমি আপনাদের স্নো দেখানোর জন্য আমি নিজেই স্নোবল হয়ে যাচ্ছি, পুরো জমে যাচ্ছি। তারপর আমার খুব মজা লাগতেছে, আপনারাও ভিডিওতে দেখতে পাচ্ছেন স্নোগুলা কিভাবে পড়তেছে। ও মজার বিষয় হচ্ছে সিএন টাওয়ার পুরো ঢেকে গিয়েছে স্নোর কারণে, এখন আর সিএন টাওয়ার দেখা যাচ্ছে না। আমার মেয়েটা সিএন টাওয়ার খুঁজতেছিল যে আমার সিএন টাওয়ারটা কোথায় গেল, ও কি ভ্যানিশ হয়ে গেল নাকি। স্নোগুলো খুব হেভি স্পিডে আসতেছে, আমার মনে হয় আপনারাও ভিডিওতে একটু ফিল করতে পারতেছেন কিভাবে পড়তেছে স্নো। আসলে এটা এদেশের মানুষের জন্য কষ্টদায়ক, তবে সিনারিটা দেখতে খুব মজার। রিদামণিও আমার সাথে ব্যালকনিতে এসেছে, ও স্নো খুব লাইক করে, স্নোর সাথে খেলতে চায়। সে অলরেডি একটা স্নোম্যান বানিয়েছে, এই তো রিদামণির স্নোম্যান। যে রিদামণি স্নোম্যান বানাচ্ছে। আম্মু কি করতেছো? স্নোম্যান বানাচ্ছ? দেখি তোমার স্নোম্যানটাকে আমি একটু দেখাই সবাইকে। এই যে রিদামণি স্নোম্যান বানালো, সে স্নো দেখে ও স্নোম্যান তো ঘরে নিয়ে যাওয়া যায় না মা, এটা তো মেল্ট হয়ে যাবে। তুমি নিতে চাও? তো ঠিক আছে, চলো তাহলে আমরা স্নোম্যানটা ঘরে নিয়ে যাই। তোমার স্নোম্যান ঘরে? আচ্ছা, দেখি তোমার স্নোম্যানটা সবাইকে দেখাই। ওয়াও, তুমি তো খুব সুন্দর স্নোম্যান বানিয়েছো। দেখো তো স্নোম্যানটা কি মেল্ট হয়ে যাচ্ছে।
তোমার স্নোম্যানের খিদা পেলো? তাই? রিদা মনে স্নোম্যান পেয়ে খুবই এক্সাইটেড, স্নোম্যানকে খাওয়াবে সে। স্নোম্যান খাচ্ছে না? তাহলে স্নোম্যানকে অন্য একটা খাবার দাও, এটা হয়তো লাইক করছে না। স্নোম্যানের খাওয়ানো শেষ? তোমার স্নোম্যান মেল্ট হয়ে যাচ্ছে? তাহলে এখন কি করা যায়? দরজা জানলা খুলে দিব? ইয়েস, ইউর আইডিয়া ইজ গুড। ঠিক আছে, আমি তাহলে দরজাটা খুলে দেই। আম্মু, এখন আর স্নোটা মেল্ট হবে না, আমরা দরজা খুলে দিয়েছি। হ্যাঁ, এটা কালকে খেলবা? বাইরে নিয়ে যাবা? ও, ঠিক কথা বলেছো। তা না হলে তো স্নোম্যানটা ঘরের ভিতরে মেল্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্নোম্যানটা এখন বাইরে নিয়ে যাই। ঠিক আছে, তা রিদা স্নোম্যানটা এখন বাইরে রেখে দিল। আমি আসলে চেষ্টা করেছি ওকে একটু আনন্দ দেওয়ার জন্যে। খারাপ ওয়েদারও বাচ্চারা যাতে বাসায় বোর না হয়ে যায়, তাই ওকে আমি একটু ভালো রাখার চেষ্টা করেছি। তাই ওর সাথে স্নোম্যান বানালাম, ও সারাদিন খুব মজা করলো। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাই।